হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ফুড ব্লগ। আজকের ফুড ব্লগে আমরা সবাই ডিনার করতে বের হয়েছি, একটু লেট করে বের হয়েছি, এই জন্য চারদিকে অনেক অন্ধকার। সো অন্ধকার হলেও কিছু করার নেই, আমার তো ব্লগ তো করতে হবে। তো আজকে যেখানে আমরা আসছি সেটা হচ্ছে সিক্রেট ক্যাফে, যেটার লোকেশনটা রামেরকান্দার দিকে পড়েছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এটা অনেক বড় একটা স্পেসের মধ্যে করেছে, বাট তারপরে ওদের মেন অ্যাট্রাকশন ছিল শুধুমাত্র এই জায়গাটা, আর বাকি পুরোটাই ছিল খোলামেলা স্পেস। তো রাতের বেলা তেমন ভালো করে দেখাতে পারছি না। আর আজকে আমার সাথে আছে হচ্ছে, এদিকে আছে আমার ছোট ভাই রিহান। আল্লাহ, রিহানকে লিপস্টিক কে পরাইলো, যাই হোক ওরে বাদ দিই। ও পাশটাতে আছে হচ্ছে দিয়া। মেনলি দিয়া আজকে আমাদের ট্রিট দেবে, শুধু আমাকেই নয়, সাথে আছে আনাস এবং সিফাত ভাইয়া। ও আমাদেরকে ট্রিট দেবে, কারণ কিছুদিন আগে ওর রেজাল্ট আউট হয়েছে আর মেয়েটা অনেক ভালো রেজাল্ট করেছে। আর তাছাড়া ওর বার্থডেও ছিল লাস্ট ডেতে, তো বললো যে তোমরা আসো, তোমাদের ট্রিট দিই। আর ফ্রি খাওয়ার কথা শুনে আমরা তো গিয়েছি, সাথে আনাসও নাজিরা বাজার থেকে দৌড়ে চলে আসে। আর দিয়া বলতেছে ফ্রি খাবার, দাঁড়াও আগে ছবি তুলে দাও। যাই হোক, এই হচ্ছে সিক্রেট ক্যাফের ঈদের স্পেশাল মেনু। এখান থেকে আমরা অর্ডার করেছিলাম সেট মেনু 1। সো খাবার দাবার অর্ডার করার পরে আমরা আশেপাশে একটুখানি ঘুরছিলাম, মানে রেস্টুরেন্টের মধ্যেই ঘুরছিলাম, চারদিকে অনেক অন্ধকার, আর একটু ঠান্ডা বাতাস খাওয়ার চেষ্টা করেছিলাম, বাট আনফর্চুনেটলি কোনো বাতাস ছিল না। তারপর আমরা ইনডোরের দিকে চলে গেলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে কার জন্য বার্থডে ছিল, আর তারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো ফ্রি বেলুন পেয়ে রিহান খেলা করতেছে এবং ওকে দেখে আমি নস্টালজিক হয়ে গেলাম এবং বললাম আমাকে একটা বেলুন দাও, আমিও তোমার সাথে খেলা করি, কারণ সেই ছোটোবেলায় খেলা করেছিলাম, আর তো খেলা করার সুযোগ পাইনি। আচ্ছা, ওদের ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু সুন্দর, যারা হচ্ছে ফটো সেশন পছন্দ করেন তাদের জন্য এই স্পেসটা একটু সুন্দরই হবে আমি মনে করি। তো খেলা শেষ করতে করতে আমাদের খাবার চলে আসছিল এবং এই সেট মেনুটার প্রাইস 295 টাকা। এটা কোকের দাম ছিল আলাদা। খাবার আসতে দিই, অথচ দিয়া, সিফাত ভাই আর আনাসের খাবার স্টার্ট করতে দেয়নি। এদের এত ক্ষুধা লাগে ভাই, এরা এত খাইতে পারে, আপনারা জানেন না আসলে। আর ওদের দেখে না আমারও অনেক ক্ষুধা লেগে গেছে। তো আমি ভাবলাম থাক ভাই, ভিডিও টিডিও এখন একটুখানি সাইড করে আমি না হয় খাবার দাবার নিয়ে একটু কথা বলি। তো খাবারের মধ্যে আমাদের ছিল ভেজিটেবল, ফ্রাইড চিকেন, চিকেন কারি, আর হচ্ছে ফ্রাইড রাইস। আর চিকেনটা আমি আপনাদেরকে দেখাই, অ্যাজ ইউ ক্যান সি এটা অনেক ভালো করে কুক করা ছিল, আর গরম গরম একটা ধোঁয়া বেরোচ্ছিল, মনে হচ্ছিল যে এখনই মনে হয় ফ্রাই করে দিছে। সে খাওয়া স্টার্ট করে দিলাম এবং এখন যদি ফুড টেস্ট নিয়ে বলি, তাদের রাইসের কোয়ান্টিটিটা একটুখানি কম লেগেছিলো আমার কাছে, বাট টেস্ট ওভারঅল অনেক ভালো ছিল। ফ্রাইড চিকেনটাও ভালো ছিল এবং চিকেন কারিটাও ভালো ছিল, মানে আমি ওনাদের এই সেট মেনু থেকে ডিসঅ্যাপয়েন্টেড হই নাই, সত্যি কথা। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের খাবারটা সার্ভ হতে একটু টাইম লাগছিলো, তো আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞেস করলাম যে আপনারা নর্মাল টাইম থেকে এত বেশি সময় কেন নিচ্ছেন। তো ওনারা বললো যে ওনারা হচ্ছে খাবারটা ফ্রোজেন করে রাখে না, তারা কাস্টমার থেকে অর্ডার পাওয়ার পরে ইনস্ট্যান্ট কুক করে দেয়। যে জিনিসটা আমরা খাবারটা যখন খাচ্ছিলাম তখন খুব ইজিলি বুঝতে পারছিলাম যেটার একদম ইনস্ট্যান্ট কুক করা, খুব গরম গরম ধোয়া আসছিল এবং এর সাথে টেস্টও অনেক বেশি ভালো ছিল। তো ওভারঅল এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং উই রিয়েলি অ্যাপ্রিসিয়েট দ্যাট, কারণ গরম খাবার তার সাথে ফ্রোজেন ছাড়া ভালোই ছিল খাবারগুলো। তো খাওয়া দাওয়া শেষ করে যখন বাসার জন্য রওনা দিব, তখন দেখলাম একটা ঘাসফড়িং গেটের কাছে এসে আমাদের বাই বাই বলতেছি। ওরে বাই বাই বলার মাধ্যমে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি এই মিনি ব্লগটা আপনাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে ফেসবুকে ফলো করবেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টিল দেন, আল্লাহ হাফেজ।